পবিত্র অধিকারী কবিতা সংকলন। কর্মযোগী। আমি নাস্তিক নই, তবে পুজো অর্চনা খুব একটা করি না, তাই আমাকে দেখলেই অনেকে নাস্তিক মনে করে। আমি আমার উপার্জনের একটা অংশ অনাথ আশ্রমে এবং বৃদ্ধাশ্রমে দান করি। আমার কাছে এটাই পুজো, যদিও আমার দান অতি সামান্য। সবুজ রং আমার খুব প্রিয়, তাই গাছ লাগাতে আমি খুব পছন্দ করি। শান্ত স্নিগ্ধ সবুজ একটা পৃথিবী আমার স্বপ্ন। আমি ফুল ভালোবাসি, তবে বাড়িতে ফুলদানিতে ফুল সাজিয়ে রাখার শখ আমার নেই। আমি পাখি ভালোবাসি, তবে বাড়িতে খাঁচায় পাখিকে বন্দি করবার ইচ্ছে কখনো আমার হয় না। একসময় পার্থিব বস্তুর মধ্যে প্রকৃত আনন্দ খোঁজার চেষ্টা আমি করেছি, ভুল করেছি, ব্যর্থ হয়েছি। আমি ধ্যানের মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করার চেষ্টা করেছি, কিছুটা সফল হয়েছি। সর্বত্র সর্বজীবে ঈশ্বর বিদ্যমান, তা বুঝতে পেরেছি। ভালোবাসা এবং অসহায়কে সহায়তা করার মধ্যে যে প্রকৃত আনন্দ রয়েছে তা বুঝতে পেরেছি। কর্মকে আমি জীবনের ধর্ম মনে করেছি। কর্মের মধ্যে দিয়ে সমাজের উন্নতির চেষ্টা করেছি, অসহায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, যদিও আমার অবদান অতি সামান্য। যদি একটা অসহায় পরিবারকে আমি আশার আলো দেখাতে পারি, হলুদ রঙের প্রদীপের আলো তাদের অন্ধকার জীবনে জ্বালাতে পারি, তবে আমার মনে হবে যে আমার জীবনটা ব্যর্থ হয়নি। আমি মনে প্রাণে বিশ্বাস করি, যে হাত সেবা করে, তা যে ঠোঁট প্রার্থনা করে, তার চেয়ে বেশি পবিত্র। অতুলনীয় মা। মা, তুমি নেই, তাই এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যেও নিজেকে খুব একা মনে হয়। মনে হয় আমাকে সেভাবে ভালোবাসার মতো কেউ নেই। নিজে আধপেটা খেয়ে সন্তানের মুখে আহার তুলে দেওয়া, মধ্যরাত্রিতে ঘুম থেকে উঠে সন্তানকে কম্বল দিয়ে ঢেকে দেওয়া, এই সব একমাত্র মায়েদের পক্ষেই করা সম্ভব। দুশ্চিন্তার মধ্যে মায়ের সাথে একটু কথা বললে মনে শান্তি আসে। সমস্ত পীড়া কয়েক মুহূর্তের মধ্যেই দূর হয়ে যায়। এখন মা তুমি নেই, তাই এখন যা কিছু কষ্ট, দুঃখ, বেদনা মনের মধ্যেই রাখতে হয়। ভাগ করে নেওয়ার মতো কেউ নেই। ছোটবেলার থেকেই আমি মায়ের খুব বাধ্য ছিলাম, তবে আমার অন্যায় আবদারও মা হাসি মুখে মেনে নিত। এখন সেই রকম আবদার করার মতো কেউ নেই। ক্যান্সারের সাথে 5 বছর লড়াই করে মা শেষ পর্যন্ত ইহলোক পরিত্যাগ করেছেন। মাকে আমি বাঁচাতে পারিনি। অবুঝ মনকে আমি বারবার বোঝানোর চেষ্টা করেছি, সবাইকে একদিন চলে যেতে হয়, কারণ প্রকৃতির নিয়মই তাই। মা, তোমার কাছে আমি ঋণী, এতটাই বেশি ঋণী, সেই ঋণ হয়তো কোনো দিনও পরিশোধ করা সম্ভব হবে না। তোমার সাথে কাটানো লক্ষ লক্ষ স্মৃতি আমাকে বেঁচে থাকবার প্রেরণা যোগায়। তোমার ভালোবাসা আমাকে ভালোবাসতে শেখায়। এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর শব্দ মা, অতুলনীয় মা, ঈশ্বরের দেওয়া ভালোবাসার প্রতিমূর্তি মা। ভালোবাসার জন্য ত্যাগ, নিঃস্বার্থ ভালোবাসা মায়েদের কাছ থেকেই শিখতে হয়। আমার চোখে নারী হলো মায়ের জাত। প্রত্যেক নারীর মধ্যেই আমি একজন মহান মাকে দেখতে পেয়েছি। কখনো তা প্রকট, কখনো তা প্রচ্ছন্ন। নারীকে তাই আমি সৃষ্টির উৎস মনে করেছি। নারীকে আমি সম্মান করেছি। নারীর স্থান আমার চোখে তাই অমূল্য। চিরন্তন সত্য। 1000 বছর আগে আমরা জানতাম পৃথিবী স্থির এবং সূর্য তার চারিদিকে ঘোরে। পরে জানতে পারলাম সব ভুল। সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। জানতে পারলাম আমরা বিভিন্ন নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, ওয়ার্ম হোল এবং নানা রকম অবিশ্বাস্য তথ্য। হয়তো ভবিষ্যতে এই রকম অনেক চমক আমাদের জন্য অপেক্ষা করছে। হয়তো 1000 বছর পরে আমরা জানতে পারব যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতিটি কণার মধ্যে প্রাণ রয়েছে। হয়তো 1000 বছর পরে আমরা জানতে পারব যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রত্যেকটি মস্তিষ্ক একে অপরের সঙ্গে সংযুক্ত এবং একটা বিন্দু দ্বারা নিয়ন্ত্রিত হয়। হয়তো 1000 বছর পরে আমরা জানতে পারব যে এই মহাবিশ্বেরও একটা সীমানা আছে। সেই মহাবিশ্বের বাইরে আছে সমান্তরাল আরও অনেকগুলি মহাবিশ্ব।
এভাবেই সময়ের সাথে সাথে আমাদের জ্ঞান বিজ্ঞানের পরিভাষা পরিবর্তিত হয়। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি, হয়তো 1000 বছর আগে সেখানে ছিল ঘন জঙ্গল। রাত্রিবেলায় এখানে শিয়ালের ডাক শোনা যেত, বন বিড়ালের দল চারিদিকে ঘুরে বেড়াতো, রং বেরঙের নানা রকম পাখি এখানে ডানা মেলে উড়ে বেড়াতো। পাখিদের রাজত্ব ছিল এখানে। সময়ের সাথে সাথে সেই ঘন জঙ্গল এখন কল্লোলিনী তিলোত্তমা কলকাতা মহানগরীতে ঝলমলে নাগরিক সভ্যতায় পরিবর্তিত হয়েছে। হয়তো 1000 বছর পরে এই শহরে মানুষ থাকবে না। চারিদিকে তখন গিজগিজ করবে অদ্ভুত অদ্ভুত রকমের দেখতে ভিন্ন গ্রহের সব প্রাণী। নিত্য নতুন প্রযুক্তি তখন এই শহরকে নিয়ন্ত্রিত করবে। 1000 বছর পর এই শহর পুরোপুরিভাবে পাল্টে যাবে। এভাবেই সময়ের সাথে সাথে আমাদের অস্তিত্ব পরিবর্তিত হয়। সময়ের চেয়ে বেশি শক্তিশালী এই বিশ্বব্রহ্মাণ্ডের অন্য কিছু নেই। সময়ের সাথে সাথে এই প্রকৃতি রূপ বদলায়। সেই অপরূপ এবং পরিবর্তনশীল সৌন্দর্যকে আমি চিরন্তন সত্য মনে করি। সেই চিরন্তন সত্যকে আমি আরাধনা করি। পাহাড়, সমুদ্র এবং একটি মিষ্টি প্রেমের গল্প। যখন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল, সেদিন আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম, তোমার কি বেশি ভালো লাগে, সমুদ্র না পাহাড়? তুমি বলেছিলে সমুদ্র, আমি বলেছিলাম পাহাড়। তুমি ভালোবাসতে ও শৃঙ্খল প্রাণবন্ত সমুদ্রকে, আমি উপভোগ করতাম পাহাড়ের নিস্তব্ধতাকে, স্নিগ্ধতাকে। ছোটবেলায় বাবার কোলে ঘুমিয়ে থাকার সময় আমি যেমন আনন্দ অনুভব করতাম, পাহাড়কে বুকে জড়িয়ে ধরে আমি যেন সেইরূপ উচ্ছ্বসিত হতাম। পাহাড়ের গা বেয়ে উপরে ওঠা, পাহাড়ের গায়ে জলপ্রপাতের স্পর্শে নিজেকে সিক্ত করা, পাহাড়ের বৃষ্টির অপরূপ রূপ উপভোগ করা, পাহাড়ি নদীর জলে স্নান করা, পাহাড়ের গায়ে জঙ্গলে সারাদিন ঘুরে বেড়ানো, তারপর পথ হারিয়ে ফেলা। পাহাড়ের বুকে এভাবেই নিজেকে নতুনভাবে আবিষ্কার করতাম। সেই সব অনুভূতি কি ভাষায় প্রকাশ করা যায়? পাহাড় আমাদেরকে কত নদী উপহার দিয়েছে, কত সভ্যতার সৃষ্টি করেছে, আমরা কি কেউ তার হিসেব রেখেছি? তুমিও সেই রূপ সমুদ্রের অপরূপ সৌন্দর্যকে উপভোগ করে পুলকিত হতে। আমাদের দুজনের মধ্যে এত অমিল থাকা সত্ত্বেও দুজনের দুজনকে ভালো লাগতে শুরু করলো, দুজনে দুজনকে ভালোবাসতে শুরু করলাম। তারপর বিয়ের পর 10 বছর পেরিয়ে গেল। এখন আমাদের মধ্যে মানসিক দূরত্বটা অনেক কমে গিয়েছে। ধীরে ধীরে এখন আমার সমুদ্রকে ভালো লাগতে শুরু করেছে। পাহাড়ের গগনচুম্বী রূপ যেমন আমাকে মোহিত করে, সমুদ্র তেমনি তার অপরূপ বিশালতায় আমাকে আপন করে নিয়েছে। ঠিক তেমনই তুমি এখন পাহাড়কে ভালোবাসতে শুরু করেছো। ভালোবাসার ক্ষমতা অনেক। পাহাড় এবং সমুদ্রকে এক করে দিতে পারে। ভালোবাসা বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন করে। এই প্রকৃতির প্রত্যেকটি কণার মধ্যে রয়েছে সেই ভালোবাসা। সেই ভালোবাসা দিয়েই হয়তো ঈশ্বর এই অপরূপ সৌন্দর্যকে সৃষ্টি করেছেন। তার কতটুকুই বা আমরা জানি। তাই আমরা ঠিক করেছি দু চোখ ভরে সেই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করব, কারণ সৌন্দর্যই হলো সত্য। রহস্যময়ী। পুরুষ ও প্রকৃতির মিলনের ফলে সৃষ্ট এই বিশ্বজগৎ আদি অন্তহীন, বিজ্ঞানের ভাষায় ক্রমাগত বর্ধিতমান, উপভোগ্য লাবণ্যময়ী, সৌন্দর্যময়ী, কখনো বা নিষ্ঠুর ভয়ঙ্করী, বৈচিত্র্যময়ী। এই বিশ্বজগতের অপর নাম তাই রহস্যময়ী। সেই রহস্যের উন্মোচন করতে গিয়ে প্রকৃতির সঙ্গে আমার সম্পর্ক নিবিড়তর হয়ে উঠেছে। বেদ বেদান্ত উপনিষদের চর্চায় ধ্যানমগ্ন অবস্থায় পরম আত্মার স্বরূপকে উপলব্ধি করার চেষ্টা করেছি। আমি আপ্লুত, মুগ্ধ হয়েছি। বুঝতে পেরেছি সুখ, দুঃখ, প্রেম, ভালোবাসা, কামনা, বাসনা, লোভ, হিংসা, ক্রোধ, ঘৃণা, বিচিত্র সব অনুভূতি রহস্যময়ী। বিজ্ঞানীর এতদিন ব্যাখ্যা দিয়েছে, যত আলোর রহস্যময়, অন্ধকারও অনুরূপ রহস্যময়ী। ম্যাটার, ডার্ক ম্যাটার, অ্যান্টি ম্যাটার,
এনার্জি, ডার্ক এনার্জি, পজিটিভ, নেগেটিভ, ডাইমেনশন, টাইম, কোয়ান্টাম মেকানিক্স, মহাকর্ষ তরঙ্গ। রহস্য বেড়েই চলেছে ক্রমাগত। প্রকৃতির ভাষা, গণিতের ব্যাখ্যা সহজ বোধগম্য নয়। রহস্য লুকিয়ে রয়েছে প্রত্যেকটি সংখ্যায়। প্রকৃতির নিয়ম বড়ই বৈচিত্র্যময়। এখানে ক্ষুধা নিবারণের জন্য অন্য জীবকে হত্যা করতে হয়। শক্তি স্থানান্তরিত হয় এই নিষ্ঠুর প্রক্রিয়ায়। মৃত্যু চাই না এই সুন্দর ভুবনে। এই কথাটা যেমন সত্যি, বেঁচে থাকবার জন্য এক জীব অন্য জীবকে হত্যা করতে বাধ্য হয়। শক্তির স্থানান্তরণ তেমন সত্যি। সাদা এবং কালো। আমি সাদাকে সাদা বলি, কালোকে বলি কালো। সবকিছুকেই যে বলতেই হবে ভালো, সেই নীতি আমার নয়। যদিও আমি জানি সাদা এবং কালো, ভালো এবং খারাপ, আলো এবং অন্ধকার, দিন এবং রাত্রি আপেক্ষিক। জীবন এবং মৃত্যু আপেক্ষিক। জীবনের শেষে মৃত্যু আসবে, মৃত্যুর পর আবার নতুন জীবন। দিনের শেষে যেমন রাত্রি নেমে আসে, তেমনি রাত্রির পর আবার দিন আসবে। পুরুষ এবং প্রকৃতি, নর এবং নারী, ব্রহ্ম এবং আদি শক্তি, পদার্থ এবং শক্তি, সময় এবং বহুমাত্রিক স্থান আপাত দৃষ্টিতে আলাদা মনে হলেও প্রকৃতপক্ষে এক এবং অভিন্ন। একে অপরকে সম্পূর্ণ করে। পজিটিভ এবং নেগেটিভ, ম্যাটার, অ্যান্টিম্যাটার, ডার্ক ম্যাটার, এনার্জি, ডার্ক এনার্জি একে অপরের পরিপূরক। আমরা কেউ আত্মনির্ভর নই, প্রত্যেকে আমরা প্রত্যেকের তরে। দেয়া নেওয়া হয়ে চলেছে। এইভাবেই আমরা একে অপরের উপর নির্ভর করে বেঁচে আছি। আমরা যা অনুভব করি তা সত্য মনে করি, তবে আমাদের অনুভবের জগতের বাইরেও একটা বিশাল জগৎ রয়েছে। আমাদের অনুভব আপেক্ষিক। সৌন্দর্য, ভালোবাসা, আনন্দ আপেক্ষিক। স্থান, কাল, পাত্র ভেদে তা পরিবর্তিত হয়। ঈশ্বর সত্য, জগৎ মিথ্যা। তবে আমার অনুভবের জগতে অদৃশ্য ঈশ্বর এবং দৃশ্যমান প্রকৃতির মধ্যে কোনো প্রভেদ নেই। ঈশ্বরের মধ্যে আমি প্রকৃতিকে এবং প্রকৃতির মধ্যে আমি ঈশ্বরকে পেয়েছি। আমি সাদাকে সাদা বলি, কালোকে বলি কালো। সবকিছুকেই যে বলতেই হবে ভালো, সেই নীতি আমার নয়। এই বিশ্বজগৎকে রঙিন চশমা পরে দেখার ইচ্ছে নেই আমার। রক্ত দিয়ে। দাঙ্গার সময় সেটা। এ পাড়ায় হিন্দু, ও পাড়ার মুসলিম একে অপরের রক্তে করল রক্তিম। রক্তাক্ত সেই গলিপথ। সেই পথে একদিন হঠাৎ দেখি পড়ে আছে তোমার রক্তাক্ত দেহ। তুমি হিন্দুর মেয়ে, আমি মুসলমানের ছেলে। তবুও তোমায় কোলে নিয়ে তুলে আমি ছুটে গেলাম হাসপাতালে। সেখানকার ডাক্তারবাবুরা আমার চেনা, তাই চিকিৎসার কোনো ত্রুটি রইল না। আমার দেহ থেকে রক্ত নেওয়া হলো, বেশ কয়েক বোতল রক্ত। সেই ফোঁটা ফোঁটা রক্ত তোমার দেহে ছড়িয়ে পড়ছিল। আমার সেই রক্ত, আমার ভালোবাসা তোমার রক্তের সাথে মিলেমিশে গিয়েছিল। অনুভব করেছিলাম এক অদ্ভুত শিহরণ। তারপর অনেক রাত্রিতে তোমার জ্ঞান ফিরল। তুমি আমার দিকে তাকালে, আমি তোমার দিকে তাকালাম। তোমার চোখ ফেটে এলো জল। আমি সেই জল মুছে দিলাম। তোমার চোখ থেকে ঝরে পড়া এক ফোঁটা জল আমার বুক থেকে ঝরে পড়া এক ফোঁটা রক্তর চেয়েও বেশি মূল্যবান। তারপর অনেক রাত্রিতে সেই গলিপথে যখন বাড়ি ফিরছিলাম, তখনই হঠাৎ আমাকে লাঠি হাতে কয়েকজন ভদ্রলোক ধরে নিয়ে গেল একটি পরিত্যক্ত ভাঙা মন্দিরের কোণে। কয়েকদিন পর সেখান থেকে একটা পচা লাশের গন্ধ পাওয়া গেল। কিন্তু আমার কপালে জুটল, কেন এই শাস্তি? আমাদের পাড়ার একটি ছেলে দেবতার মূর্তিকে অপবিত্র করেছিল, হয়তো তাই। হায় ঈশ্বর, হায় আল্লাহ, ভাবতেও অবাক লাগে।
তুমি এত সহজেই অপবিত্র হয়ে গেলে। তোমার সন্তানের রক্ত ঝরালো লড়াই করে, আর তুমি চুপ করে থাকলে। ভাবতেও অবাক লাগে, যে মন্দির ভাঙে সে যদি ধার্মিক হয়, যে মসজিদ ভাঙে সে যদি ধার্মিক হয়, তবে নাস্তিক কে? তবে অধার্মিক কে? আজ আমি নেই, তবু আমি আছি। ওগো প্রিয়ে, তোমার শিরায়, তোমার ধমনীতে আমি এখনো বেঁচে আছি। তোমার হৃদয়ে, তোমার মস্তিষ্কে সেই রক্ত এখনো খেলা করছে। হিন্দুর লাঠি আর মুসলমানের তরোয়াল সেই রক্তকে আলাদা করতে পারবে না। ঝলমলে রাত্রি এবং কিছু ফাঁপা মানুষ। ওই যে ওই দিকে তাকিয়ে দেখো, ওই কবরের তলায় ঘুমিয়ে আছে কয়েকটা ফাঁপা মানুষ। ওই দিকে কয়েকটা ফাঁপা মানুষ হেঁটে চলেছে, বুকের উপর ভর দিয়ে সরীসৃপের মতো। আরো কয়েকটা ফাঁপা মানুষ হয়তো অপেক্ষা করছে পবিত্র ফেরিঘাটে। কোনো অসতর্ক মুহূর্তে নেমে আসবে এই পৃথিবীর বুকে বোঝা হয়ে। চারিদিকে ঢাক ঢোল সানাই বাজছে। ছেলেমেয়েরা সবাই বাবু সেজে নতুন জামা কাপড় পরে, গায়ে বিদেশি সুগন্ধি লাগিয়ে খোশ মেজাজে ঘুরতে বেরিয়েছে। এক একটা মণ্ডপের সামনে দাঁড়িয়ে জুতো খুলে মূর্তির সামনে মাথা ঠুকছে। বেশ ভদ্র লাগছে তাদেরকে দেখতে, অথচ মনের ভিতরে কতটা নোংরা একবারও ঝেড়ে ফেলবার চেষ্টাও করছে না। বড় অসহ্য বোধ হয় এই ঝলমলে রাত্রির যন্ত্রণা। যে রাত্রি যন্ত্রণার অংশীদার হয় না, এই অন্ধকার ঘরের এক কোণে বসে আমি একটা প্রশ্ন ছুঁড়ে দিই ওই ঝলমলে রাত্রির পাথরের মূর্তির দিকে। তুমি কোথায় আছো? কোথায়? ওই বিশাল আড়ম্বরে, ওই বিশাল বিশাল পুজোয়, না ওই অন্ধকারে ঘরের এক কোণে যেখানে বসে একটি মেয়ে ডাকছে তোমায় আপন মনে? কসাই, আমরা নির্দয়, আমরা কসাই সমাজ। পশু পাখি হত্যা করাই আমাদের কাজ। আমরা নষ্ট করি প্রকৃতির ভারসাম্য, পৃথিবীকে ধ্বংস করাই আমাদের কাম্য। আমরা পাপী, আমরা কলিযুগের অসুর, মৃত্যুরাজা আমরা এই বন্য পশুর। আমরা আজ সকলেরই ঘৃণার পাত্র, অসহনীয় জ্বালা আমাদের দিবারাত্র। কিন্তু শুধু আমরাই কি নির্দয় নিষ্ঠুর? পৃথিবী কি নয় আজ পাপে ভরপুর? যাদের তরে লিপ্ত আমরা এই কাজে, বাবু নাম যাদের এই সভ্য সমাজে, এই পশুর মাংস যাদের খাদ্য হয়, তারা কি আমাদের থেকেও নিষ্ঠুর নয়? কেউ যুদ্ধ চায় না, কেউ যুদ্ধ চায় না। আমরা কেউ যুদ্ধ চাই না, কারণ আমরা জানি একবার যুদ্ধ শুরু হলে আমাদের ফুর্তির ব্যাঘাত ঘটবে। আমরা যেন শান্তিতে থাকতে পারি, সেই জন্য কত সৈনিক হাঁটুতে, বুকে আর মাথার ঘিলুতে গুলি খেয়েছে। আমরা কেউ তার হিসেব রাখি না। শান্তির মর্মটা যে কি আমরা তাও বুঝতে চাই না। সেই সব সৈনিকেরাও যুদ্ধ চায় না, কারণ ওরা জানে একবার যুদ্ধ শুরু হলে ওদের বাড়ি ফিরে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তবু ওরা যুদ্ধে যায়। আমরা যেন শান্তিতে থাকতে পারি, আমাদের ফুর্তির যেন কোনো ব্যাঘাত না ঘটে, সেই জন্য ওরা যুদ্ধে যায়। তোমাকে চাই, আমি চাই কবিতা, আমি তোমাকে চাই। তুমি চোখ খোলো, চোখের দিকে তাকিয়ে এশিয়ার সুন্দর সকাল আমি দেখতে চাই। তুমি আমার দিকে একটু হাত বাড়াও, ইউরোপের ডুবে যাওয়া সূর্যকে ছুঁতে চাই। আমি চাই কবিতা, আমি তোমাকে চাই। তোমার ওই একটু একটু ছোঁয়ার মাঝে অ্যান্টার্কটিকার শীতলতা খুঁজে পেতে চাই। তুমি আসো, আমি একটু ভালোবাসো। আমি অস্ট্রেলিয়ার সি বিচে ডুবে যেতে চাই। আমি চাই কবিতা, আমি তোমাকে চাই। তোমার মাঝে কলম্বাসের মতো আমেরিকা নতুন নতুন ভাবে আবিষ্কার করতে চাই। তুমি যদি হতে চাও আফ্রিকার বনভূমি, আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। আমি চাই কবিতা,
আমি তোমাকে চাই, তোমার মাঝে জঙ্গলি উদ্দামতা চাই, মরুভূমির বুক ফাটা পিপাসা চাই। আমি আমার পুরো জগৎটাকে তাই তোমার ওই একটা শরীরের মধ্যে পেতে চাই। রঙিন প্রতিজ্ঞা। মৃত্যুর রং নীল, গাঢ় নীল। জীবনের রং অনেক রকম হতে পারে, সাদা, কালো, হলুদ, বেগুনি, লাল বা খয়েরি। জীবন অনেক রকম হতে পারে, কিন্তু মৃত্যু একটাই। মৃত্যুর রং নীল, গাঢ় নীল। রক্তের রং লাল। চলো এই লাল রংকে সাক্ষী রেখে আজকে আমরা সবাই এক হয়ে একসাথে প্রতিজ্ঞা করি, সন্ত্রাস মুক্ত একটা সাদা পৃথিবী উপহার দিয়ে যাব। সবুজ একটা পৃথিবী, শান্ত স্নিগ্ধ, এই আমাদের স্বপ্ন। এই পৃথিবীর বুক থেকে সন্ত্রাসের সমস্ত কালো রং দূর করব আমরা। ভালোবাসার রামধনু রং দিয়ে রাঙিয়ে দেব পৃথিবীটাকে নতুন ভাবে। চলো আজকে আমরা প্রতিজ্ঞা করি, নীল নিশ্চিত মৃত্যুকে বরণ করবার আগে এটুকু আমাদের করতেই হবে বন্ধু। ধর্মকে করো কুসংস্কার মুক্ত। ধর্মকে করো কুসংস্কার মুক্ত। যে ধর্ম মানুষকে ভালোবাসতে শেখায়, যে ধর্ম মানুষকে সেবা করতে শেখায়, যে ধর্ম সঠিক পথ দেখায়, যে ধর্ম বৈচিত্র্যের মধ্যে ঐক্য স্থাপন করে, সেই ধর্মই হলো পরম ধর্ম। যে ধর্ম মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যে ধর্ম অকারণে হিংসা করতে শেখায়, যে ধর্ম কুসংস্কারে আচ্ছন্ন, সেই ধর্ম ধর্ম নয়, অধর্ম। আমার চোখে ঈশ্বর এবং আল্লাহ, এর মধ্যে কোনো প্রভেদ নেই। যে মন্দির ভাঙে সেই যদি ধার্মিক হয়, যে মসজিদ ভাঙে সে যদি ধার্মিক হয়, তবে অধার্মিক কে, নাস্তিক কে? ধর্মের নামে এক কুৎসিত রাজনীতিতে কত নারী পুরুষকে হত্যা করা হয়েছে, কত সাবালিকা নাবালিকাকে অত্যাচারিত অপমানিত করা হয়েছে, তার কোনো হিসেব কেউ রাখেনি। ধর্ম আজ কুসংস্কারে আচ্ছন্ন। ধর্মকে করো কুসংস্কার মুক্ত। ধর্মকে রক্ষা করো, নয়তো অধর্ম এই বিশ্ব জগৎকে একদিন শেষ করে দেবে। ধর্ম এবং অধর্ম এর মধ্যে লড়াইয়ে আমাদেরকে সঠিক পক্ষ নিতে হবে। ধর্মকে প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের মনে শুভ বুদ্ধি জাগরিত করতে হবে, মানুষকে ভালোবাসতে শেখাতে হবে। এই রাজনীতি কেমন রাজনীতি? নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দেশের কথা, দশের কথা কেউ ভাবছে না। পাড়ায় পাড়ায় মিটিং মিছিল হচ্ছে, লক্ষ লক্ষ জনসমাগম হচ্ছে। রাজনীতি নিয়ে মারামারি, ক্ষমতা নিয়ে মারামারি। সবাই নাকি দেশ সেবা করতে চায়। দেশ সেবার জন্য এত মারামারি, ভাবতেও অবাক লাগে। এতদিন যারা বিপদের সময় এগিয়ে আসেননি, লুকিয়েছিলেন, ভোটের সময় সবাই বেরিয়ে পড়েছেন, তারা নাকি মানুষের জন্য কাজ করতে চায়। তাহলে এতদিন কোথায় ছিলেন? ধর্মকে হাতিয়ার করে খেলা চলছে, সবাই মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে। রাজনীতির কোনো মহৎ উদ্দেশ্য এখানে নেই, শুধুই ভণ্ডামি। ভোট কেনা বেচা চলছে পুরো দমে। রাজনীতি এখন এক অসাধু ব্যবসায় পরিণত হয়েছে। মানুষ অযোগ্য ব্যক্তির হাতে ক্ষমতা তুলে দিচ্ছে। এভাবে একটা দেশ কিভাবে চলতে পারে? এ কেমন পরিবর্তন? এ কেমন রাজনীতি? মানুষ কি নিজের ভালো নিজেই বুঝতে পারছে না? তাহলে এমন গণতন্ত্রের সার্থকতা কোথায়? একজন সুযোগ্য ব্যক্তিকে কি আমরা নির্বাচিত করতে পারবো না? রং বেরঙি পাখি। রং বেরঙি পাখি ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়। কিছু মানুষ সেই পাখিগুলোকে বন্দি করে খাঁচায়। খাঁচার মধ্যে সেই পাখিগুলো ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। তবু কেন জানি না কিছু মানুষ ওই পাখিগুলোকে খাঁচায় বন্দি করে রাখে। হে ভগবান, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন সেই পাখিগুলোকে খাঁচার বন্ধন থেকে মুক্ত করে আকাশের বুকে ফিরিয়ে দিতে পারি। আমি চাই সেই রং বেরঙি পাখি আকাশের বুকে আবার ডানা মেলে উড়ে বেড়াক।
শান্তি ও স্বাধীনতার বাণী সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ুক। বাইরের স্বাধীনতা থেকে অন্তরের স্বাধীনতা বেশি দামি। সেই অন্তরের হৃদয় পাখিকে মুক্ত করো। নিঃসঙ্গতার ছুরি। নিঃসঙ্গতার ছুরি বুকে বিঁধিয়ে বিঁধিয়ে দিনের পর দিন, রাত্রির পর রাত্রি আমি এমনিভাবে কাটিয়েছি। কিন্তু কেন? বাসর ঘরে যখন তোমাকে প্রিয়তম বুকে টেনে নিয়েছিলাম, তখনই হায় ছিনিয়ে নিয়ে গেল তোমায়। কিন্তু কোথায়? শুধালাম ক্লান্ত কণ্ঠে, যুদ্ধ লেগেছে বুঝি নগরের উপকণ্ঠে। যেখানে যুদ্ধ হবে, রক্ত রক্ত খেলা হবে। খুবই সরল, সাধারণ আর গ্রাম্য আমি। যুদ্ধের সেই রক্ত খেলা আর রাজনীতির মারপ্যাঁচ কিছুই বুঝতাম না। ভোরবেলায় ঝরে পড়া শুভ্র শিউলি ফুলের মতো স্বচ্ছ সেই দৃষ্টি। প্রিয়তম, তুমি বলেছিলে আসবেই আসবে, যুদ্ধের শেষে আবার ফিরে আসবে। যুদ্ধ শেষ হয়েছে, যুদ্ধের দামামা আজ শান্ত। তবু আমার জীবনে ফিরে আসেনি সেই বসন্ত। আমার শিশির ভেজা পাপড়ির স্পর্শে ভরিয়ে দিতে পারলাম না তোমার মন। হায়, তুমি তো আর আসবে না। তুমি যে ঘুমিয়ে পড়েছ আর কোনোদিন জাগবে না। ভোরবেলার ঘুম ভাঙানো পাখি তোমার ঘুম ভাঙাতে আর পারবে না। ভূত। আমি এক অশরীরী, আমি এক ভূত। আমি দেবাদিদেব মহাদেবের দূত। আমি অমর, তাই আমার মৃত্যু নাই। আমি যাই চাই তাই আমি পাই ভাই। আমার থেকে খারাপ আর কেউ নাই। আমি যাকে পাই তার ঘাড় মটকাই। আমি পৃথিবীতে ডেকে আনব সর্বনাশ। আমি তোমাদের করব আমার দাস। আমি কোথায় থাকি তা কারো জানা নাই। তাহলে বলি, তোমরা তাই শোনো ভাই। আমি থাকি না ওই গভীর জঙ্গলে বনে। আমি থাকি শুধু ভীতু মানুষের মনে। আমি আর কোথায় থাকি তা বলি হেসে। আমি থাকি আর গল্পে আর উপন্যাসে। একটা তুচ্ছ ঘটনা। রোহিণী খুব চেয়েছিল নিজের মতো আমাকেও ছাত্র রাজনীতিতে জড়িয়ে ফেলতে। রোহিণীকে তোমরা চেনো না। একসময় ও আমার খুব ভালো বান্ধবী ছিল। ও কিছু করতে চেয়েছিল দেশের জন্য, সমাজের জন্য। কিন্তু ওকে এক অসামাজিক শক্তির সমর্থকেরা ধরে নিয়ে যায়। ওর শরীর থেকে সমস্ত পোশাক কেড়ে নিয়ে একটা অন্ধকার ঘরের মধ্যে ওকে 7 দিন আটকে রাখে। ওই অন্ধকার ঘর থেকে যখন ও বের হয়, ও পুরোপুরি পাগল হয়ে গিয়েছে। কিছু অসামাজিক শক্তির সমর্থকেরা এভাবেই আমাদের চোখের সামনে পুরো দেশটাকে ন্যাংটা করে বিশ্রীভাবে যত খুশি লুটপাট করছে। আমরা সব কিছু দেখেও না দেখার ভান করছি। আমরা কি এভাবেই বেঁচে আছি? আমরা কি এভাবেই বেঁচে থাকব? কালো টাকার ধনী। পাপী দেশের রাজা আজ যে হবে কে বা। তাই মন্ত্রীমশাই ডেকেছেন এক রাজ্য সভা। হাসতে হাসতে বলে প্রধান পকেট মার, আমাকেই তো রাজা হওয়া দরকার। এই কথা শুনে বলে চোরের সর্দার, রাজাসনের প্রতি আমিই বেশি দাবিদার। এতক্ষণ ডাকাত মশাই ছিলেন বসে, আমি হবু রাজা, তাই বললেন হেসে। সব শেষে মুচকি হেসে কালো টাকার ধনী বলে, আমি এই পাপ সমাজের মধ্যমণি। আমার মতো পাপ করা নেই কার সাধ্য। তোদের পাপী হতে আমি করেছি যে বাধ্য। মন্ত্রী বলে, তোমাকেই রাজভার সঁপি। বুঝেছি তোমার মতো নেই কোনো পাপী। অন্ধকারের মেয়ে। বৃথাই তোমাদের বৃথার পিছনে বৃথা ছুটে যাওয়া। অমৃতের ভাগাভাগি নিয়ে দেবতা দানবে লড়াই কোনোদিন ও শেষ হবে না।
সভ্যতার আলো পৌঁছয়নি যেখানে, সেই অন্ধকারের মেয়ে, অন্ধকারের প্রতিনিধি আমি। পুরুষের হৃদয়ে আগুন জ্বলছে, সেই আগুনেই তপ্ততা আছে, তৃপ্ততাই নেই। তাই সে চায় একটু তৃপ্ত হতে, তাই নারীর শীতলতায় আশ্রয় নেয়। আর নারীদের আগুনে জ্বলে পুড়ে মরবার স্বাদ চিরদিনের। তপ্ততাকেই বুকে আঁকড়ে সে বাঁচতে চায়। নারী পুরুষের তপ্ততা শীতলতা দেওয়া নেওয়া হয়ে চলেছে, চিরদিন চলবেও। এই বুঝি ভালোবাসা, না এক অস্পষ্ট আত্মছলনা? আলো, সে কি আলো না আলো না? আলোর কালোয় মিলে শুধুই ছলনা। চারিদিকে তাকিয়ে দেখো, শুধুই অন্ধকার। তুমি এসো প্রিয়তম, আমরা দুজনে মিলে সেই অন্ধকারকে বুকে জড়িয়ে ধরি। সেই অন্ধকারের বুক চিরে হৃদয়ের রোমন্থনে যেটুকু অমৃত পাব ভাগাভাগি করে নেব, পরম সুখে দুইটি অতৃপ্ত তৃষ্ণার্ত বুকে। প্রেয়সী কবিতা, তুমি আমার প্রেয়সী, আমার কামনা। এই রঙ্গমঞ্চে চারিদিকে সুন্দর, যেদিকে তাকাই ভালোবাসতে ইচ্ছে হয়। সেই কামনা বাসনার অমৃত আমি বারবার পান করি, আর পাগলের মতো তোমায় ভালোবাসি। সেই ভালোবাসায় ভয় নেই, ভক্তি নেই, গোপনতা নেই, কৃপণতা নেই। তোমার ওই চোখ দুটো আমায় ছাড়িয়ে হারিয়ে গিয়েছে অনেক অনেক দূরে, যেখানে আলো আর আধার কোলাকুলি করে, যেখানে দিবাশেষে দিবাকর মুখ লুকায়। জলধীর আঁচলে সেই অস্তাচলে কি অপরূপ সেই গোধূলির সাজ। চারিদিকে ঠিকরে পড়ছে সন্ধ্যা রবির আলো, সেই আলোয় ভেজা তোমার চোখ দুটো বড়ই গভীর, ঠিক যেন স্নান ভেজা। সেই অতল সাগরে ডুবে যেতে ইচ্ছে হয়, কিন্তু পা বাড়াতে ভয় পাই যদি হারিয়ে যাই। চারিদিকে ঝিলিমিলি করছে জোনাকির ঝিকিমিকি আলো। হ্যাঁ, সূর্য এতক্ষণে ডুবে গেছে ঠিক সাগরের বুকে। ভয়ের অন্ধকার কাটিয়ে উজ্জ্বল আলোকে ছলছল করছে সাগরের জল, তবু খুঁজে পাইনি সেই সাগরের তল। আকাশের বুকে উঠেছে চাঁদ, পৃথিবীর বুকে হাসছে পাহাড়। দেখেছ কি কখনো সেই রূপের বাহার? সেই ফুটফুটে জ্যোৎস্নায় তারা দুজনে মিলে যেন লুকোচুরি খেলছে। সেই লুকোচুরি খেলতে আমিও চেয়েছিলাম, কিন্তু তুমি, তুমি যে অসীম পথের পথিক। বিচিত্র তোমার রূপ, তাই তো বিচিত্র রূপেই তোমায় খুঁজে পেয়েছি, তোমায় ভালোবেসেছি। আমার সীমা পরিসীমা সব কিছু হারিয়ে গেছে তোমার মাঝে। অন্তরে তুমি এক, শুধু একাকিনী, আমার হৃদয়ের ফসল রোপিনী। তোমার মুখের শুভ্র হাসি, চোখের কোণের কালো জল আমি শুধু ভালোবাসি। ক্যাকটাসের একটি ছোট ফুল, একটি মেয়ে বুঝতেই পারল না কখন যে একটা দমকা হাওয়া তার ফাটা ঠোঁট আর তৃষ্ণার্ত বুকের ভেতর দিয়ে ঢুকে গিয়ে জীবনের প্রদীপের আলোটা নিভিয়ে ফেলল। ঢেউ আর ঢেউ, এই তো জীবন। চারিদিকে শুধু থই থই হাহাকার। জীবনটা সত্যিই মরুপাথরে হারিয়ে যাওয়া একটা চোরাই পথ ছাড়া আর কিছু নয়। সেই পথে একা একা চলতে হয়, একা একা লড়তে হয়। চারিদিকে নিঃসঙ্গতার ঝলক, পথ হারিয়ে যাওয়ার ভয়। সেই নিঃসঙ্গতা কাটতে মন যখন ব্যাকুল হয়ে ওঠে, তখন কাছের মানুষকে কেউ খুঁজে পায়, কেউ পায় না, কেউ আবার পেয়েও হারায়, অনুভব করতে পারে না। শুধু তাদের জন্য সত্যিই বড় দুঃখ হয়। তারপর সেই মেয়েটা আর চলতে পারল না। সেই উত্তপ্ত বালুকা রাশির ওপরে ধীরে ধীরে ঘুমিয়ে পড়ল। ধীরে ধীরে ঝরে পড়ল ক্যাকটাসের একটা ছোট ফুল। কিন্তু ওই বালুর ঢিপি মাঝে তার জীবনের লুকিয়ে থাকা ইতিহাসের পাতাটা কেউ উল্টিয়ে দেখল না।
আমি হারিয়ে গেছি, আমি হারিয়ে গেছি। সেই সকালবেলায় এসেছিলাম মেলায়, কিনেছিলাম তালপাতার বাঁশি আর রাঙা চুড়ি পরেছিলাম হাতে। তারপর মায়ের হাত ধরে বেড়াতে বেড়াতে হঠাৎ হতভাগী হলাম মায়ের হাত ছাড়া। মায়ের বুক থেকে ছিটকে গেল চোখের তারা। শরতের ফুটফুটে আকাশ কালো মেঘে ছেয়ে গেল। বৃষ্টি আর ঝড়ের ঘূর্ণিপাকে সবকিছু মুছে গেল। গ্রামে ফিরে যাওয়ার চেনা অচেনা সেই মেঠো পথ ছুটতে লাগলাম আমি। কিন্তু কোথায় আমার বাড়ি? চারিদিকে উঁচু উঁচু পাট গাছ আর বাঁশবন। মাঝখানে সরু সেই রাস্তায় একা একা চলতে গিয়ে আমি পথ হারিয়ে ফেললাম। সূর্য তখন ঠিক মাথার উপরে ভরা দুপুর। হায়রে ভ্রান্ত স্রষ্টা রবি, বৃথাই আঁকিলে তুমি জীবনের জলছবি। তোমার শঙ্খ ধুলোয় পড়লে তুমি সইতে পারো না। আমার বাঁশি যে হারিয়ে গেছে কাঁদার তলায়, তার বেলায় তুমি কেন নিরুত্তর? তারপর সেই দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধে হলো। তারপর এই নিশতি রাত্রি। আজ আকাশে চাঁদ ওঠেনি, চারিদিকে গুমুটে একটা অন্ধকার, যেন অমাবস্যার রাত। হয়তোবা তার চেয়েও বেশি কিছু অঘটন ঘটে যাবার অস্পষ্ট ইঙ্গিত। কেউ জানতে চাইল না, খুকি তুমি কাঁদছ কেন? তবু আমি অস্পষ্ট কথা, অস্পষ্ট ব্যথা বাতাসে ভাসিয়ে দিলাম। আমি হারিয়ে গেছি। তারপর সত্যিই আমি হারিয়ে গেলাম চিরতরে, আর কোনোদিন আসব না ফিরে। রাত্রির বায়ুলেশহীন অন্ধকার নীরব সাক্ষী হয়ে রইল তার। স্বপ্নভঙ্গ। আমি তোমায় খুঁজেছি সাগর সৈকতে, খুঁজেছি তোমায় সেই সুদূর মৈনাকে, কিন্তু কোথাও তোমায় পাইনি। জীবনের জয়গান কোথাও শোনা যায়নি। হতাশার টঙ্কারে, বেদনার ঝংকারে মৃত্যুর হুঙ্কার শোনা যায় মাঝে মাঝে। মাঝে মাঝে শুনি তাই এক নীরব শঙ্খধ্বনি, অরূপ জগতের আরেক অস্পষ্ট পদধ্বনি। তাই সব শেষে নিরুপায় হয়ে এসেছি তোমার কাছে সমাপ্তিতে। তোমার মাঝে তোমায় খুঁজে পেতে, তোমার সোনালী ছায়ায় আশ্রয় নিতে। তবুও আমি এক অসহায় মেয়ে, কি দিয়ে ভোলাবো তোমায়, কি দিয়ে? আমার সব কিছু যে তোমারই। আমার সব স্বপ্ন ভঙ্গ হয়েছে। বর্ষার অভিসার হয় না আর। বর্ষণ মুখনের দিনে হাঁটু কাদা রাস্তায় পা ফেলে চলতে হয় অতি সাবধানে। আর ঝড়ের রাত্রিতে বসে থাকি একা। তুমি আসবে না, হবে না দেখা। তবু জানি সশরীরে অথবা অশরীরে আমায় পথ দেখিয়ে নিয়ে যাবে তুমি। তোমার ভালোবাসার প্রদীপের আলোকে চির আকাঙ্ক্ষিত সেই অমৃত লোকে। তাই তো তোমার দুয়ারে এখনো দাঁড়িয়ে জীবনের স্রোতে আমি যাইনি হারিয়ে। ওগো প্রিয়, প্রিয়তম তোমার স্পর্শে আমার হৃদয়ে নির্ঝরণীর স্বপ্নভঙ্গ হোক। আমি বুঝি তাই চেয়েছিলাম? আমি জানি না, আমি আধুনিক, তবুও আমার রক্তে রোমিও জুলিয়েটের রক্তমাখা ব্যথা, আর এক আদিম পিপাসার কানে কানে ফিস ফিস কথা। আমি তো অস্বীকারই করতে পারি না, তাই তাকে স্বীকার করেই আমার পথ চলা। ধূলি ধূসরিত এই পৃথিবী, চারিদিকে গভীরে হতাশার শান্ত ছাপ, আর অসীম বেদনার অক্লান্ত বিলাপ। তাই তোমার অকৌতূহলী নীলাঞ্জনে আর আমার আলুলায়িত কুন্তলে সেই রোমান্টিকতা আজ আর নেই। তাই রোমান্সবিহীন পাণ্ডুর আমার ভালোবাসা। আমার সব স্বপ্ন ভঙ্গ হয়েছে সাগরের জলে, জীবনের রসাতলে। তিমি মাছ যেমন নিজের দেহটাকে উপরের দিকে ছুঁড়ে ফেলে আকাশের চাঁদের নাগাল পাবে বলে, আমিও তেমন স্বপ্ন দেখেছিলাম, কিন্তু ব্যর্থ হয়েছে সেই রোমান্টিক অভিলাষ। ডাঙা সে তো অনেক দূর, তবুও আমরা সকলে ছুটে চলেছি ঝাঁকে ঝাঁকে, জানি না কিসের আশায়, এক অজানা মৃত্যুর উষ্ণ অভ্যর্থনায়। একতাই বল, পাতার চিন্তার কোনো শেষ নাই।
তাই চুপি চুপি মূলকে সে ডেকে বলে, ভাই, আমি সারা দিন রাত ভেবেছি বারবার, বুঝতে পারি না কেন এই অনাচার। ওই যে নিষ্কর্মা কামচোর ডালপালা, কোনো কাজ করে না, তবু তারা খায় থালা। খাবার তৈরি করি তুমি আমি মিলে, তাহলে ওরা কি করে এই খাবার গিলে? মূল বলে, তাই ওদের আর দিব না খাদ্য, আমাদের পায়ের তলায় পড়তে ওদের করব বাধ্য। এই মোটা হচ্ছে আমাদের খাবার খেয়ে, কি লাভ আমাদের ওদের খাবার দিয়ে? তারপর থেকে ডালপালা খাবার নাই পেল, খাবার না পাওয়াতে ডালপালা শুকিয়ে গেল। কিছুদিন পর মূল ও পাতার হলো একই হাল। সত্যি কথা বলতে কি, একতাই আসল বল। বন্ধন। পৃথিবীর সাথে বেঁধেছে আমাদের মন। বলতে পারো সে কোন অদৃশ্য বন্ধন? সেই বন্ধন তো লৌহ ইস্পাতের নয়, সেই বন্ধন তো কাউকে পায় না তো ভয়। সেই অদৃশ্য বন্ধন প্রেম প্রীতি আর সকলকে ভালোবাসার, ভালো লাগার। আমি যতদিন এই পৃথিবীতে রব, এই পৃথিবীকে মনে প্রাণে ভালোবেসে যাব। আমি জানি সব বন্ধনেরে করে ক্ষীণ এই পৃথিবী ছেড়ে চলে যাব একদিন। মৃত্যুকে তো ঠেকানো বড় মুশকিল, তাই যাদের সাথে হয় মনের মিল তাদের জানাবো শেষবারের বিদায়। তবে আর ভয় কি মৃত্যুর বাজনায়? সোনালি ডানার চিল। তোমাকে কেন জানি মনে হয় খুব চেনা। মনে হয় এই গলিপথে আমি এসেছি। এই পাহাড়ের চূড়া, এই সাগরের ফেনা, কেন জানি মনে হয় আমার খুব চেনা। হয়তো হাজার হাজার বছর আগে তুমি ছিলে গার্গী মৈত্রী লোপামুদ্রার ভিড়ে, অথবা শান্ত স্নিগ্ধ নির্জন নদী তীরে। আমি তোমায় দেখেছি পূব দিগন্তের ঘাটে, অথবা পশ্চিমে সেই তেপান্তরের মাঠে। ভালোবাসা মানে এক ফোঁটা চোখের জল আর এক চিলতে মুচকি হাসির ঝলক। ভালোবাসা মানে স্মৃতি আর স্বপ্নের আঙিনায় একটা ছোট্ট সুন্দর অপরূপ অশ্রুফলক। পৃথিবীটা গোল, তাই হয়তো আবার দেখা হবে। তবে সেদিন হয়তো জীবনের অনেক চাওয়া পাওয়া শেষ হয়ে যাবে। চিরবিরহের আভাস যে পেয়েছি, তাকে মিলনের আশ্বাস দেওয়া বৃথা। যদি তুমি অসীমের হাত ধরে হারিয়ে যেতে চাও, সোনালি ডানার চিলের মতো ডানা মেলে আকাশে মহাকাশে উড়ে যেতে চাও, তবে তোমায় হৃদয়ের খাঁচায় পুরে রাখবার সাধ্য নেই আমার। তবু তোমার স্নিগ্ধ সান্নিধ্যে, তোমার ঠোঁটের মাঝে আমার জীবনের ঘুঙুর উঠুক বেজে, বুড়ো আঙুল দেখিয়ে চলে যাওয়ার আগে। শতরূপা। শতরূপা, আমি তোমাকে শতরূপে খুঁজেছি, তোমাকে চেয়েছি, তোমাকে ভালোবেসেছি, তারপর চোখ বুঝেছি, তোমাকে দেখেছি, তোমাকে পেয়েছি, আবার হারিয়েছি। আমার গানে, আমার শিল্পে শতরূপা, আমি তোমাকে শতরূপ দিয়ে জীবন্ত করে তুলতে চাই। তুমি চোখ তুলে একটু সম্মতি দাও, আমি সবকিছু উজাড় করে দিতে চাই। আকাশের নীল পর্দার পিছনে লুকিয়ে তুমি সোনালি ডানার চিল হয়ে ভাসছ, মুক্ত ঝরা মুচকি মুচকি হাসি হাসছ। মেঘলা দিনের আকাশের মতো তোমার ওই কৃষ্ণ করুণ গায়ের রং, কালো জলের ঝর্ণার মতো তোমার ওই কালো কালো চুল, তোমার ওই চোখ দুটো গভীর, ঠিক যেন কালো জলের সাগরের মতো। আমার অনেক দিনের স্বাদ, আমি তোমার পাশে দাঁড়িয়ে পিয়ানো বাজাবো। আমি আমার জীবন বিপন্ন করে তোমাকে বাঁচাবো, তারপর আমিও সেই অতল সাগরে ধীরে ধীরে ডুবে যেতে চাই। এমন সুন্দর একটা গ্রাম, এমন সুন্দর একটা গ্রাম আমি আগে কোনোদিনও দেখিনি। আমি সেই গ্রামের সাদা রাস্তার উপর দিয়ে চলার সময় এমন অনুভব করছিলাম যে আমি কোনো স্বপ্নে দেখা রাজপ্রাসাদের ভিতরে চলার সৌভাগ্য অর্জন করছি। কোকিলের কুহু কুহু রব আমার কানে,
এমন মধুর সুর ঢেলে দিচ্ছে যে স্বর্গের রাজপ্রাসাদের সঙ্গীতবাদকের সুর এই সুরের নিকট তুচ্ছ। রাস্তার দুপাশে বড় বড় গাছগুলো দাঁড়িয়ে আছে, সেগুলো রাজসভার সভাসদের মতো আমাকে অভিবাদন জানালো। মৃদুমন্দ বাতাস বইছে, আর কয়েকটা হরিণ সেই বাতাসের মধ্যে দিয়ে ছোটাছুটি করছে। রাজপ্রাসাদের অপ্সরাদের নৃত্য হয়তো এতটা মনোহর, আনন্দদায়ক নয়। এমন সময় আমি দেখতে পেলাম বিশাল বড় একটা শিমুল গাছকে, রাজকুমারীর মতো সুসজ্জিত, চারিদিকে ফুল ছড়িয়ে পড়েছে। আমাকে ওই রাজকুমারী এতটাই বেশি আকর্ষণ করলো যে আমি চোখ ফেরাতে পারলাম না। এই মিষ্টি স্নিগ্ধ সুন্দর সন্ধ্যাটা মুহূর্তের মধ্যে ফুরিয়ে গেল। জোনাকি আমাকে ঝিকিমিকি আলোতে শহরে ফিরে যাওয়ার পথ দেখিয়ে দিল। আমার হৃদয়ের মণিকোঠায় এই অপরূপ সুন্দর গ্রামটা একদম গেঁথে গিয়েছে, আমি কোনো দিনও ভুলতে পারব না। আমার জীবনে একটা সুন্দর মিষ্টি সকাল ছিল। তখন আমার জীবন নদী পার্বত্য উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছিল। আমার জীবন কুসুম ধীরে ধীরে প্রস্ফুটিত হওয়ার অপেক্ষায় ছিল। আমি তখন আকাশ ছোঁয়া স্বপ্নের মধ্যে নিজেকে আবদ্ধ রাখতাম। এখন আমার জীবনে এক উজ্জ্বল দুপুর। আমার জীবন নদী সমতলের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমার জীবন কুসুমও আজ সম্পূর্ণভাবে প্রস্ফুটিত। চারিদিকে ছড়িয়ে পড়েছে তার সৌরভ। আমি আনন্দের রিমঝিম বৃষ্টিতে নিজেকে সিক্ত করেছি। আমার জীবনে নেমে আসবে এক স্নিগ্ধ সন্ধ্যা। তখন আমার জীবন নদী মৃত্যু সমুদ্রের দিকে অগ্রসর হবে। আমার জীবন পুষ্পের পাপড়িগুলো ঝরে পড়বে এক এক করে। আমি আমার অতীত জীবনের স্মৃতিগুলো রোমন্থন করতে থাকব। তারপর সেই গভীর কালো রাত্রি আসবে, যখন আমার জীবন নদী হারিয়ে যাবে এক অজানা মৃত্যু সমুদ্রের মাঝে। একদিন এভাবেই সবকিছু শেষ হয়ে যাবে, আমার জীবনের গতি থেমে যাবে। তবু আমি বিশ্বাস করি, জীবন যদি একটা নদী হয়, তবে তার লক্ষ্য সমুদ্র নয়। জীবনের লক্ষ্য আশেপাশের জমিকে উর্বর করে তোলা। জীবনের লক্ষ্য সঠিকভাবে বয়ে চলা।